প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজ আবার ফিরে আসলাম তোমাদের অনলাইন ইউটিউব ক্লাসে। তোমরা অনেকেই ঘরে বসে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছ। আসলে দীর্ঘদিন ঘরে বসে আছো তোমরা, আমরাও হাঁপিয়ে উঠেছি তোমাদের শ্রেণীকক্ষে পাঠদান করতে না পেরে। কিন্তু করার কি আছে, আমাদের শ্রেণী কার্যক্রম কিছুটা হলেও তোমাদের চালিয়ে যাওয়ার জন্য অনলাইন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেই আলোকে আজ আবার ফিরে আসলাম নবম শ্রেণীর বন্ধুদের সাথে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস, পঞ্চম পরিচ্ছেদ ধ্বনি ও বর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, ধ্বনি ও বর্ণ নিয়ে আগেও তোমাদের সাথে ক্লাস হয়েছে, তারপরেও আজ আবার নতুন আঙ্গিকে, যেহেতু দশম দশম শ্রেণীর এবার ব্যাকরণ বইটা সম্পূর্ণ নতুন আঙ্গিক করা হয়েছে। আবার আজ ফিরে আসলাম তোমাদের অনলাইন ইউটিউব ক্লাসে ধ্বনি ও বর্ণ নিয়ে। ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে। সাউন্ড, ধ্বনি মানে সাউন্ড, ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে। ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ধ্বনি যখন আমরা লিখি তখন সেটা হয়ে যায় বর্ণ, মানে ধ্বনির লিখিত দ্যোতককে বর্ণ বলে। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। ধ্বনি বা বর্ণ লিখলে আমরা বর্ণ হয়ে যায়, তারপর তার থেকে শব্দ, তার থেকে বাক্য, এরপর অর্থ। তো শিক্ষার্থীরা, প্রত্যেক ভাষারই যেহেতু ব্যাকরণ আলোচ্য বিষয় চারটি, সেই আঙ্গিকে আজকে আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা ভাষায় সর্বমোট 37টি মৌলিক স্বরধ্বনি আছে। কয়টি? 37টি মৌলিক স্বরধ্বনি রয়েছে। যেহেতু আমাদের স্বরধ্বনি দুই ধরনের, ধ্বনি দুই ধরনের, একটা হলো স্বরধ্বনি আর হলো ব্যঞ্জন ধ্বনি। আর মৌলিক স্বরধ্বনি হলো সর্বমোট 37টি। তাহলে আমাদের স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি হলো 60টি আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি হলো 30টি। মোট মৌলিক ধ্বনি হলো 37টি। 37টির মধ্যে স্বরধ্বনি 60টি, ব্যঞ্জন ধ্বনি 30টি। স্বরধ্বনি 60টি কি কি? রস্বই, এ, আ, এ, ও, অ এবং রস্যেউ। এটা আমাদের বর্ণে নেই। এ, যেমন আমরা এসিড লিখতে এ লিখি, ওই সরল জপালাকার দন্তাস্য রস্যিকা ড অ্যাসিড, অ্যাক্টিভ, এগুলো লিখতে হবে সময় একাডেমিক, এগুলো লিখতে আমরা এ ব্যবহার করে থাকি। যাই হোক, মৌলিক স্বরধ্বনি হলো আমার 60টি আর ব্যঞ্জনধ্বনি 30টি। ব্যঞ্জনধ্বনি 30টি হলো এখানে আমরা তৃতীয় বন্ধনী দিয়ে ধ্বনি বা উচ্চারণ নির্দেশ করা হয়। এইভাবে আমরা তৃতীয় বন্ধনী দিয়ে আটকাই, এই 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 তৃতীয় বন্ধনীর ভিতরে নির্দেশ করা হয়। স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি 30টি হলো প, ফ, ভ, ত, থ, দ, ধ, ট, ঠ, ড, ঢ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ক, খ, গ, ঘ, ম, দন্তন্য, ঙ, দন্তস্য, তালব্যস্য, হ, ল, ডয়ের, বয়র, ডয়র, ঢয়। এগুলো হলো মৌলিক ব্যঞ্জন ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণের সময়ে বায়ু আমাদের মুখগহ্বরের কোথাও বাধা পায় না, সেগুলি হলো স্বরধ্বনি।
আর যেখানে বাধা পায় সেগুলো হলো আমাদের ব্যঞ্জন ধ্বনি। সঙ্গত কারণেই আমরা মৌলিক, স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনিগুলো নিয়ে তোমাদের আলোচনা করব। এবার হলো আমাদের স্বরবর্ণ। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। আমি আগে বলছি ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এই বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়ে পরিণত করে, অর্থাৎ আমরা সাউন্ড কানে শুনি আর যখন বর্ণ শুনি আমরা চোখেও দেখি। ভাষা সবগুলো বর্ণকে একত্রে বলা হয় বর্ণমালা, অ্যালফাবেট। ইংলিশে বলে অ্যালফাবেট, বর্ণমালা। তো ধ্বনির বিভাজন অনুযায়ী বর্ণমালাগুলো দুই ভাগে ভাগ করা হয়। স্বরধ্বনির প্রতীকগুলো স্বরবর্ণ, ব্যঞ্জন ধ্বনির প্রতীকগুলো ব্যঞ্জন বর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা হলো 50টি। তবে মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালা রয়েছে নানা ধরনের কার বর্ণ, অনুবর্ণ, যুক্ত বর্ণ এবং সংখ্যা বর্ণ। মূল বর্ণগুলোকে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দুই ভাগে ভাগ করা হয়। স্বরবর্ণ হলো তোমার 11টি এবং ব্যঞ্জন বর্ণ হলো 39টি। স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আবার চলে আসলাম আমরা বর্ণে। বর্ণ, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ 11টি আর ব্যঞ্জন বর্ণ 39টি। ব্যঞ্জন বর্ণ 39টি। খেয়াল করো শিক্ষার্থীরা, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ হলো 11টি, ব্যঞ্জন বর্ণ হলো 39টি। তাই সর্বমোট 11 যোগ 39 সমান কত হয়? 11 যোগ 39 সমান কত? 50। অর্থাৎ বর্ণমালা হলো 50টি। বর্ণমালা কয়টি? 50টি। বর্ণমালা হলো 50টি। এবার আসি আমরা কার বর্ণ। কার বর্ণ মানে কি? কার বর্ণ হলো স্বরবর্ণের মোট 10টি সংক্ষিপ্ত রূপ রয়েছে। স্বরবর্ণের 10টি সংক্ষিপ্ত রূপ রয়েছে, শুধু অ ছাড়া। অ এর কোনো রূপ নেই, অ এর কোনো কার বা বর্ণ কার বর্ণ নেই। আর বাকিগুলোর আছে স্বরের আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ওকার। তাহলে এই কার চিহ্ন বর্ণগুলো কার বর্ণের স্বতন্ত্র ব্যবহার নেই। এগুলো ব্যঞ্জন বর্ণের আগে, পরে, উপরে, নিচে বা উভয় দিকে যুক্ত হয়। কোন ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হর্ষ চিহ্ন না থাকলে ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটি অ আছে বলে ধরে নেওয়া হয়। যদি না আমরা কোন ব্যঞ্জনের সঙ্গে কার চিহ্ন বা হর্ষ চিহ্ন যুক্ত না থাকে, তাহলে ব্যঞ্জনটির সঙ্গে কি একটি স্বরেও যুক্ত আছে বলে ধরে নেওয়া হয়। তাহলে কার বর্ণ 10টি, মানে কার চিহ্ন। কার বর্ণ এখানে এগুলা কোনো সরাসরি কোনো ব্যবহার হতে পারে না। এগুলো মানে স্বতন্ত্র ব্যবহার নেই। এগুলো ব্যঞ্জন বর্ণের আগে, পরে, উপরে, নিচে ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার হয়। এগুলো কার বর্ণ। অনুবর্ণ ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেফ ও বর্ণ সংকেত। আমরা অনুবর্ণ গেল কার বর্ণ, কার বর্ণ। এবার আসি আমরা অনুবর্ণ। অনুবর্ণ কার বর্ণের পরে হলো অনুবর্ণ। অনুবর্ণ হলো ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেফ ও বর্ণ সংকেত। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেফ ও ফলা, রেফ ও বর্ণ সংকেত। বর্ণ সংকেত, ফলা, রেফ ও বর্ণ সংক্ষেপ। তো ফলা ব্যঞ্জন বর্ণের কিছু সংক্ষিপ্ত রূপ অর্ণ বর্ণে ব্যঞ্জন নিচে অথবা ডান পাশে ঝুলে থাকে, সেগুলোকে ফলা বলে। ফলা হলো যেমন আমার আছে নফলা, বফলা, মফলা, অন্তজ ফলা, রফলা এবং লফলা। ফলা 6টি। অর্থাৎ বলছে কি ব্যঞ্জনের কিছু সংক্ষিপ্ত রূপ অথবা ব্যঞ্জনের নিচে অথবা ডান পাশে ঝুলে থাকে এগুলাকে বলা হয় ফলা। ফলা হলো 6টি। আর রেফ হলো র এর একটি অনুবর্ণ রেফ। র এর একটি অনুবর্ণ রেফ। র এর একটি অনুবর্ণ হলো রেফ। বর্ণ সংক্ষেপ যুক্ত বর্ণ লিখতে অনেক সময় বর্ণকে সংক্ষেপ করার প্রয়োজন হয়।
এগুলো বর্ণ সংক্ষেপ, যেমন ম, দ, ন, ম, ল ইত্যাদি। এছাড়া খণ্ডেত্ব বর্ণটি ত এর একটি বর্ণ সংক্ষেপ, যা বাংলা বর্ণমালার স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত। খণ্ডেত্ব বর্ণটি হলো আমার ত এর বর্ণ সংক্ষেপ, যা বাংলা বর্ণমালার স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত। বর্ণ সংক্ষেপ মানে কি বলছে, অনেক সময় বর্ণকে সংক্ষেপ করার প্রয়োজন হয়, হ্যাঁ, অর্থাৎ যখন যুক্ত করি, তখন এটা ছোট করি, যেমন এইটা আমরা করে ফেলি, তখন এটা কিন্তু যখন ক্ষীয় যুক্ত আর তাহলে এটা হলো ছোট হয়ে যায়, মানে বর্ণ সংক্ষেপ। আমরা এগুলা বর্ণ সংক্ষেপ বলি। এইবার আসো শিক্ষার্থী বন্ধুরা, যুক্ত বর্ণ। তাহলে আমরা দেখলাম কার বর্ণ, অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে পড়লো ফলা। ফলা চিহ্ন হলো আমাদের 6টি: নফলা, বফলা, মফলা, লফলা, অন্তজ ফলা এবং রফলা। আর রেফ হলো র এর একটি অনুবর্ণ, রেফ। রেফ আছে আমাদের। আর বর্ণ সংক্ষিপ্ত বললাম, অর্থাৎ বর্ণ যুক্ত বর্ণ লিখতে আমাদের কোনো কোনো বর্ণকে সংক্ষেপ করার প্রয়োজন হয়, এগুলো বর্ণ সংক্ষেপ। আবার ত এর একটা রূপ হলো খণ্ডেত্ব, কিন্তু খণ্ডেত্ব হলো বর্ণ সংক্ষেপ, কিন্তু এটাকে একটা স্বতন্ত্র বর্ণ হিসেবে ধরা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম কার বর্ণ, অনুবর্ণের বিস্তারিত বিবরণ। এবার আমরা আসছি যুক্ত বর্ণ। কি বর্ণ? যুক্ত বর্ণ। যুক্ত বর্ণ কি? যুক্ত বর্ণ হলো একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়। যুক্ত হওয়া বর্ণগুলোকে দেখে কখনো সহজে চেনা যায়, কখনো সহজে চেনা যায় না। এদিক দিয়ে যুক্ত বর্ণ দুই রকম, স্বচ্ছ যুক্ত বর্ণ আর হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। এবার আসি আমরা যুক্ত বর্ণ। যুক্ত বর্ণ দুই ধরনের, স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটা হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটি হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটি হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণ কয়ট, জয়, জ। স্বচ্ছ যুক্ত বর্ণ যেমন কয়ট, এটা আমরা বুঝবেন। কয়ট স্বচ্ছ যুক্ত বর্ণ, কয়ট। তারপর হলো জয়, জ, জয়, জ, জয়, জ ফলা, ইয়, ইয়, জ, তারপর জয়, জ, জয়, জ, জয়, জ। অনেক শিক্ষার্থী বন্ধুরা, অস্বচ্ছ যুক্ত বর্ণ হলো যেমন এটা হলো অযুক্ত। তারপরে হলো যেমন কয়ম, এটা হলো ম, কয়র, এরকম যেমন জয়, জয়,
এটা হলো অযোগী, তারপর হলো তারপরে অর্থাৎ অনেকগুলো আছে, এগুলো হলো আমাদের কি বর্ণ? অস্বচ্ছ যুক্ত বর্ণ। ভয় অফলা, ভয় অফলা দীর্ঘ, ভ যো র যো রস দীর্ঘ। তাহলে এটা হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। তাহলে আমরা দেখলাম যুক্ত বর্ণ দুই ধরনের, একটা স্বচ্ছ যুক্ত বর্ণ আর একটা হলো অস্বচ্ছ যুক্ত বর্ণ। অস্বচ্ছ বলা হচ্ছে এই জন্য যে এই যুক্ত বর্ণগুলা মানে একটু বোঝা কঠিন। কঠিন মানে এগুলো আবার চর্চা করতে হবে, অর্থাৎ ধরাটা সহজ নয় যদি তুমি না পড়ালেখা করো। তাহলে আমাদের এখানে অনেকগুলো স্বচ্ছায়িত কিয়দ অংশ দেখালাম মাত্র কয়েকটা। আমাদের এখানে অনেক স্বচ্ছযুক্ত বর্ণ লিখছে আর অনেকগুলা অস্বচ্ছযুক্ত বর্ণ দিয়েছে তোমাদের পাঠ্য বইতে। তাহলে আমরা এই সবগুলা তোমরা দেখবে। তারপরে আসো সংখ্যা বর্ণ। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য 10টি সংখ্যা বর্ণ রয়েছে। সংখ্যা বর্ণ, সংখ্যা বর্ণ হলো বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ হলো 10টি, অর্থাৎ সংখ্যাগুলা। সংখ্যা বর্ণ মানে সংখ্যা, সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ হলো তোমার 0 থেকে 9 সব 0 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 0 থেকে শুরু করে 9 পর্যন্ত অঙ্ক 10টি। আমরা অনেকেই এখনো গণিত শাস্ত্রকে আমরা বলি অঙ্ক পরীক্ষা। আসলে কি অঙ্ক পরীক্ষা? অঙ্ক হলো 10টি, 0 1 2 3 4 5 6 7 8 9, 10টি অঙ্ক। এর মধ্যে 0 ছাড়া বাকি 9টি হলো সার্থক অঙ্ক। এই অঙ্ক 10টি দ্বারা অসংখ্য সংখ্যা বানানো যাবে পৃথিবীতে। তাহলে মূলত অঙ্ক হলো 10টি। অঙ্ক কয়টি? 10টি। আর এগুলাকে বাংলা ভাষায় বলছে সংখ্যা বর্ণ, অর্থাৎ বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য 10টি সংখ্যা বর্ণ রয়েছে। এখানে এগুলাকে বলছে সংখ্যা বর্ণ। আর আমরা গণিতে, পাটিগণিতে আমরা বলে থাকি এগুলাকে অঙ্ক। অঙ্ক 10টি। অঙ্ক হলো 0 থেকে 9, 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি হলো অঙ্ক। আর এই অঙ্কগুলা দিয়ে হয় অসংখ্য সংখ্যা। তোমরা অসংখ্য মানে কোনো মানে সীমা পরিসীমা নাই সংখ্যা নির্ধারণ করতে পারবে বা লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমাদের পাঠ থেকে আমরা দেখলাম ধ্বনি ও বর্ণের অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলা তোমাদেরকে দেওয়া হলো। প্রথমত আমরা আবার একটু পিছনে ফিরে যাই। আজকের ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, অর্থাৎ একেবারে ক্ষুদ্রতম, এরপর আর কিছু নাই। আমরা উচ্চারণের করতে যায়া উচ্চারণ করতে যেটুকু একবারে উচ্চারণ করে থাকি সে ধ্বনি অ, স্বরে অ, অর্থাৎ এটা হলো একেবারে ক্ষুদ্রতম একক বা ইউনিট। তো সেই ধ্বনিগুলা হলো আমার যখন আমরা লিখি, লিখিত প্রতি লিখি ফেলি, তখন সেটা হয়ে যায় বর্ণ, অর্থাৎ ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ধ্বনির প্রতীক আমরা কানে শুনি, স্বরে অ শুনেছি, কিন্তু স্বরে অটা কেমন চোখে দেখিনি। যখন এটা লিখি তখন এটা কানে শুনি এবং চোখে দেখি, অর্থাৎ ধ্বনির প্রতীকটাই হলো বর্ণ। তাহলে বর্ণ আর ধ্বনি একই জিনিস, একটু লিখিত প্রতীকটাই হলো কি তোমার বর্ণ। তো আমরা দেখলাম স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, সর্বমোট 37টি ধ্বনি হলো মৌলিক ধ্বনি। এই মৌলিক ধ্বনির মধ্যে 7টি হলো মৌলিক স্বরধ্বনি, 30টি হলো মৌলিক ব্যঞ্জন ধ্বনি। তারপরে আমরা দেখলাম আমাদের বর্ণটা দুজনের স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আছে যুক্ত বর্ণ, তারপরে স্বরবর্ণ আছে কার বর্ণ, আছে অনুবর্ণ, আছে যুক্ত বর্ণ, আছে সংখ্যা বর্ণ। দেখেছো, আমরা শুধু বর্ণ বলেই অনেক সময় ক্ষান্ত হয়ে যায়। আসলে বর্ণগুলাকে কত রকম করছে। প্রথমে বর্ণগুলা হলো দুই ধরনের, একটা হলো স্বরবর্ণ আর হলো ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ
ব্যঞ্জনবর্ণ হলো 39টি, স্বরবর্ণ হলো 50টি বর্ণমালা একত্রে। এইবার আসি আমরা বর্ণমালার পরে আমাদের আছে কি বর্ণ? কার বর্ণ, অর্থাৎ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হলো কার। কার চিহ্ন দিয়ে এগুলাকে অ এর শুধু কার নাই, মানে অ ছাড়া বাকি 11টি 10টির কার চিহ্ন রয়েছে, সেগুলাকে বলে কার বর্ণ। তারা কার বর্ণ কোনো স্বতন্ত্র ভাবে বাক্যে বা শব্দে ব্যবহার করতে পারে না। এগুলা ব্যঞ্জন বর্ণের আগে, পরে, উপরে, নিচে ব্যবহৃত হয়ে থাকে কার বর্ণ। তারপরে আছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ হলো অনুবর্ণ, বিকল্প রূপের নাম হলো অনুবর্ণ। সেই অনুবর্ণগুলোর মধ্যে রয়েছে আবার ফলা, রেফ এবং বর্ণ সংক্ষেপ। ফলা দেখলাম আমরা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ফলা 6টি, বফলা, মফলা, রফলা, রফলা, অন্তজ ফলা। তাহলে এই হলো ফলা। এগুলা হলো ব্যঞ্জন বর্ণের আগে ডানে ঝুলে থাকে বা অন্যান্য ব্যঞ্জনের নিচে থাকে। রেফ হলো রয়ের একটি অনুবর্ণ, রেফ। তারপরে আছে বর্ণ সংক্ষেপ। অনেক সময় আমরা যুক্ত বর্ণ লিখতে গেলে বর্ণকে সংক্ষেপ করি, সেটা হলো বর্ণ সংক্ষেপ। তারপরে আছে যুক্ত বর্ণ। একাধিক বর্ণ যুক্ত হয়ে, মানে একের অধিক একাধিক বর্ণ যুক্ত হয়ে আমাদের যুক্ত বর্ণ তৈরি হয়। এই যুক্ত বর্ণের মধ্যে রয়েছে আমাদের দুই ধরনের যুক্ত বর্ণ। একটা হলো স্বচ্ছ যুক্ত বর্ণ, আর একটি হলো তোমার অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণ এবং অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ যুক্ত বর্ণগুলোকে আমরা সরাসরি বুঝতে পারি, আর অস্বচ্ছগুলো বুঝতে একটু আমাদের কঠিন হয়। এটা কি নিয়ে, কোন দুটি বা তিনটি বর্ণ নিয়ে এই যুক্ত বর্ণটা গঠিত হয়েছে, সেটা আমরা পাঠ চর্চার মধ্যে দিয়ে বারবার চর্চা করে আমরা বুঝতে পারবো। তারপর রয়েছে শিক্ষার্থী বন্ধুরা সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ হলো বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য 10টি বর্ণ রয়েছে। এই 10টাকে আমরা সংখ্যা বর্ণ বলি। যদিও আমরা পাটিগণিত ভাষায় এগুলোকে বলি অঙ্ক। তাহলে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি হলো সংখ্যা বর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের এই পর্যন্তই। তোমরা ভাষায় ধ্বনি ও বর্ণ পরিচ্ছেদ 5 নিয়ে বলবে। এখানে তোমরা সমস্ত ধ্বনিগুলার যুক্ত ব্যঞ্জন, তোমরা বাংলা প্রথম পত্রে অর্থাৎ সাহিত্য পড়তে গেলে যুক্ত বর্ণের অনেক ব্যবহার, সেখানে তোমরা এগুলো সঠিক উচ্চারণ করতে পারো না। তাই যুক্ত বর্ণ অর্থাৎ ধ্বনি ও বর্ণ অধ্যায়টা তোমরা ভালো করে পড়লে ওখানে তোমাদের যুক্ত বর্ণের অনেকটা সহজ সমাধান হয়ে যাবে, অর্থাৎ তোমরা অনেকটাই ভালোভাবে বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই তোমাদের সাথে বিদায়। তো তোমরা সবাই ভালো থাকো। আশা করি তোমরা পাঠটা ভালো করে মনোযোগ সহকারে শুনেছ। শুনলেই আমার পাঠটা সার্থক হবে বলে আমি মনে করি। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাই।